আসসালামু আলাইকুম সবাইকে। সো বর্তমানে বাজেট মেকানিক্যাল কিবোর্ড বললে যে নামটা সবচেয়ে বেশি উঠে আসে সেটা হচ্ছে Wrangler K100, বাট আনফর্চুনেটলি এই কিবোর্ডটা নিয়ে ইউটিউবে কোনো ভিডিও নাই, সো আই হ্যাড টু বাই ইট অ্যান্ড এক্সপিরিয়েন্স ইট মাইসেলফ। সো হিয়ার উই আর, কিবোর্ডটা আমি অর্ডার করছি অ্যান্ড ইট হ্যাজ অ্যারাইভড। সো লেটস আনবক্স। টাডা! বক্সটার মধ্যে কিবোর্ডটা ছাড়া আসলে কিছুই ছিল না। সো আই থট যে আসলে আনবক্স করে সময় নষ্ট না করে ডিরেক্টলি কিবোর্ডে চলে যাই। সো আই বট দিস কিবোর্ড ফ্রম ব্লিস স্টাইল। তাদের কাছে এই কিবোর্ডটা পাওয়া যাচ্ছে 2000 টাকায় উইথ 6 months অফ ওয়ারেন্টি, যেটা আসলে ইজ আ ভেরি গুড ডিল। আমি ডিসক্রিপশনে ব্লিস স্টাইলের ওয়েবসাইটটা দিয়ে রাখবো যেখান থেকে আমি অর্ডার করছি। দিস ইজ নট এ স্পন্সার্ড ভিডিও অ্যান্ড দিস বোর্ড ইজ নট প্রোভাইডেড, আই জাস্ট বট ফ্রম দেম। অ্যান্ড তাদের বিহেভিয়ার আসলে ভালো ছিল, দে ওয়ার কাইন্ড, দে ওয়ার পেশেন্ট উইথ মাই কোয়ারিস। আমি অনেক কিছু আস্ক করতেছিলাম বিকজ এই কিবোর্ডটা নিয়ে আসলে অনেক কনফিউশন ছিল। আই উইল শেয়ার ইট কিছুক্ষণের মধ্যেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে এটার সাথে আপনার 6 months অফ যে ওয়ারেন্টিটা পাচ্ছেন সেটা আসলে অনেক বড় একটা প্লাস পয়েন্ট। যে কনফিউশনের কথা বলছিলাম সেটা হচ্ছে দিস keyboard was marketed as a hybrid keyboard. আমি যতটুকু জানি hybrid keyboard is a mixture of a mechanical keyboard and a membrane keyboard, but this is not a মিক্সচার, একটা ফুলি মেকানিক্যাল কিবোর্ড। বিকজ মেকানিক্যাল কিবোর্ডের গ্রুপে একটা ভিডিও দেখছিলাম যেটাতে আসলে এটা ডিসঅল্ডার করা হয়েছে অ্যান্ড সুইচগুলো বের করে দেখানো হয়েছে। দ্যাট ভিডিও আই ক্যান ডেফিনেটলি সে দ্যাট ইটস আ ফুল মেকানিক্যাল কিবোর্ড যেটাতে মেকানিক্যাল সুইচেস ব্যবহার করা হয়েছে। এই কিবোর্ডটা 2টা কালার অপশন আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর সুইচ অপশন আছে 3টা, ব্রাউন, ব্লু অ্যান্ড রেড। আমি ব্রাউনটা নিছি বিকজ আই নেভার ইউজড ব্রাউন সুইচেস। এখানে যে স্টেবিলাইজারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে কোস্টাল স্টাইল স্টেবিলাইজার্স। এখন এই ধরনের স্টেবিলাইজারের সমস্যা হচ্ছে এই স্টেবিলাইজারগুলোতে আপনার স্ট্যান্ডার্ড যে কিক্যাপগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারবেন না। এই স্টেবিলাইজারের জন্য আলাদা করে কিক্যাপ পাওয়া যায় যেটা ইজ আ বিট মোর এক্সপেন্সিভ, আর এইগুলো খুব বেশি একটা অ্যাভেলেবল না। সো আমি সাজেস্ট করব আপনাদের কাছে যদি এক্সট্রা কি ক্যাপস থাকে তাহলে কালার স্কিমটা মাথায় রেখে ব্ল্যাক অথবা হোয়াইটটা আপনারা নিতে পারেন। তো প্রথমেই যদি এর বিল্ড কোয়ালিটি নিয়ে বলি, এটা কমপ্লিটলি প্লাস্টিক বিল্ড। অ্যান্ড আমরা যদি পেছনে যাই তাহলে কিবোর্ডের নিচে 2টা রাবার ফিট আছে এবং অ্যাডজাস্টেবল যেই ফিটগুলো আছে সেখানেও রাবার দেওয়া আছে, সো কিবোর্ডটা স্লিপ করে কোথাও যাবে না। সামনে যদি আসি তাহলে লেআউটটা ফুল, ইটস আ ফুল কিবোর্ড। একটা ব্র্যান্ডিং আছে এখানে, চাইনিজ লেখা, আই ডোন্ট নো হোয়াট ইট সেজ, বাট মেবি Wrangler লেখা, আই এম নট শিওর। পর যদি আমরা কেবলের কথা বলি, কেবলটা ফিক্সড অ্যান্ড ইটস এ বেসিক কেবল, খুব আহামরি কিছু না, বাট ইট গেটস দ্য জব ডান। এটার লেন্থ তো খুব আহামরি বেশি না, বাট ইটস ওকে। এরপর আসলে বক্সের সাথে কিক্যাপ পুলারও দেয়া নাই। আই থিঙ্ক কিক্যাপ পুলার একটা দেয়া যেত। যে জিনিসটা এক্সেপশনালি কিবোর্ডটার ব্যাপারে সেটা হচ্ছে এর সাইড এলইডিটা। ইট লুকস রিয়েলি গুড। ইটস আ রেইনবো ব্যাকলিট, রেইনবো কালার ব্যাকলিট কিবোর্ড। এটাতে আসলে আপনারা প্রতি রোর জন্য ফিক্সড কালার লাইট পাচ্ছেন, যেটা আসলে একটু কম ব্রাইট অ্যান্ড একটু সফট। ইটস নট নেসেসারিলি এ ব্যাড থিং, এটা আসলে ভালোই লাগে। অ্যান্ড দিনের বেলায় আসলে লাইটটা দেখা যায়, এমন না যে আসলে খুব বেশি কম ব্রাইট, একটু সফট টাইপের লাইটটা, যেটা আসলে আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগেনি। এরপর এটাতে বেশ কিছু লাইটিং এফেক্টস আছে যেটার আলাদা ভিডিও আমার চ্যানেলে থাকবে। যদি কি ক্যাপস নিয়ে আমরা কথা বলি, এখানে এবিএস কি ক্যাপস ব্যবহার করা হয়েছে, ডাবল শট, অ্যান্ড কি ক্যাপগুলো খুব ইজিলি ছুটে চলে আসে, খুব স্মুথলি ছুটে আসে, কোনো রকমের এক্সট্রা প্রেশার আপনার পুট করতে হবে না। কি ক্যাপগুলো আসলে যথেষ্ট মোটা, লাইক ইউ ক্যান, আই হোপ ইউ ক্যান সি দ্যাট। এটা একটা নর্মাল এবিএস কি ক্যাপ অ্যান্ড দিস ইজ দ্য স্টক কি ক্যাপ অফ দ্য Wrangler K100. I really liked it. কি ক্যাপের নিচে যদি আমরা যাই তাহলে এখানে ব্যবহার করা হয়েছে টিটিসি সুইচেস। টিটিসি সুইচের ব্যাপারে আসলে যতটুকু আমি জানছি, দে আর নোন ফর দেয়ার অ্যাকিউরেসি। সো আই থিঙ্ক গেমারদের জন্য এই কিবোর্ডটা ভালো হবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আই এম ইউজিং 3 কিবোর্ডস সাইমালটেনিয়াসলি। এই কিবোর্ডটাতে আসলে টাইপ করে একটা আলাদা কমফোর্ট ফিল করছি আমি। আমার টাইপোস খুব বেশি একটা হচ্ছিল না, যদিও আমার টাইপিং অত আহামরি ফাস্ট না, কেন জানি ইট ওয়াজ কমফোর্টেবল, আই কান্ট এক্সপ্লেন। এরপর আমরা যদি সাউন্ডের কথা বলি, সাউন্ড টেস্টের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আই বাটনে দেওয়া থাকবে। দিস সাউন্ডস গুড। I mean 2000 টাকার কিবোর্ড হিসেবে ইট সাউন্ডস রিয়েলি গুড। ইয়েস দের ইজ র্যাটেল নয়েস,
যেটা আসলে খুবই স্বাভাবিক 2000 টাকার বাজেটের কিবোর্ডে। স্টক অবস্থায় দে আর গুড, খারাপ না। আপনার এটা স্টক অবস্থায় ইউজ করতে হবে। দিস বোর্ড ইজ নট হট সোয়াপেবল, বাট আপনারা 3টা অপশন পাচ্ছেন, 3টা সুইচ অপশন পাচ্ছেন। যাদের 2000 টাকার বাজেট আছে আসলে তারা এই কিবোর্ডটা অবশ্যই চেক আউট করতে পারেন। উইথ 6 months অফ ওয়ারেন্টি আই থিঙ্ক ইটস আ ভেরি গুড ডিল। যদিও হট সোয়াপেবিলিটি নাই, বাট স্টক অবস্থায় দে সাউন্ড গুড, দ্য সুইচ ইজ গুড, অ্যাকিউরেসি ইজ গুড। সো সব কিছু মিলায় আসলে দিস ইজ এ ভেরি গুড প্যাকেজ। যদিও বক্সে অন্য কোনো কিছু নাই, বাট স্টিল মেনে নেওয়া যায় জিনিসটা, বিকজ দ্য কিবোর্ড ইজ রিয়েলি গুড। সো দিস ইজ ইট ফর দ্য ভিডিও। আই হোপ দিস ভিডিও ওয়াজ হেল্পফুল। যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাতে লাইক দিতে পারেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে গ্রো করতে সাহায্য করতে পারেন। হাতে সময় থাকলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন। আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।